এই স্পিকারটা জিলেপসের স্পিকার 800 ওয়াটের। স্পিকারটা নো ডাউট খুবই ভালো, বাট এর যে লিড ওয়্যার, আমার কাছে 12 পিস স্পিকার এসেছে, যেগুলোতে প্রতিটাতেই লিড ওয়্যার কেটে গেছে। আপনারা দেখছেন, দেখুন, এটাও মোটামুটি কাটার অবস্থাতেই আছে, কেটে যাবে কিছুদিন পর। স্পিকারটা নোট প্রচুর ভালো স্পিকার, কিন্তু এই অবস্থায় যদি প্রতিটা স্পিকার কেটে যায়, তাহলে আপনারাই বলুন স্পিকারটা কেউ নেবে? তা আমি কোম্পানির কাছে অনুরোধ করছি যে অন্তত লিড ওয়্যারটা অন্তত একটু ভালো দেয় যেমন।